বিজ্ঞানীরা বেশ কিছু বছর ধরেই একটি রহস্যময় আল্ট্রা স্ট্রং এবং আল্ট্রা ব্রাইট সিগন্যাল শুনে আসছে। এই সিগন্যালের স্থায়িত্ব কয়েক মিলিসেকেন্ড। মায়াবী এই ঝলকের নাম দেওয়া হয়েছে ফার্স্ট রেডিও বার্স্ট। এই সিগন্যাল মহাবিশ্বে এলিয়েন থাকার দাবিকে আরও বেশি জোরদার করেছে। কোথা থেকে আসছে এই সংকেত আর কারাই বা পাঠাচ্ছে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিন গ্রহের প্রাণীদের নিয়ে মানুষের আগ্রহের যেন শেষ নেই। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বেশ কিছু ব্লকবাস্টার চলচ্চিত্র তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে কেউ হলফ করে বলতে পারেন না সত্যি এলিয়েনদের অস্তিত্ব রয়েছে কিনা। বিজ্ঞানীরা অবশ্য হাল ছাড়েননি। বছরের পর বছর ধরে ভিনগ্রহীদের খুঁজতে দিনরাত এক করেছেন তারা। অনেক সময় ভিন গ্রহের প্রাণীদের অস্তিত্বের কিছুটা আবছা প্রমাণ মেলে। সেই অতি সূক্ষ্ম প্রমাণের রেখা ধরেই আবার খোঁজ শুরু করেন বিজ্ঞানীরা। এবছরে 28শে এপ্রিল উত্তর আমেরিকায় দুটি স্পেস টেলিস্কোপের সাহায্যে মহাকাশ থেকে আসা রহস্যজনক রেডিও সিগন্যাল শনাক্ত করতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের একটি দলের দাবি, মহাকাশের কোনো এক অংশ থেকে এই রহস্যজনক রেডিও সিগন্যাল আসছে। মহাকাশের কোনো নিকটবর্তী অংশ থেকে এর আগে এমন ফার্স্ট রেডিও সিগন্যাল আসেনি বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। সেই সিগন্যাল সেকেন্ডেরও কম সময় স্থায়ী হচ্ছে। বিজ্ঞানীরা এই সিগন্যালকে বলেছেন ফার্স্ট রেডিও বার্স্ট বা এফআরবি। এই ধরনের সিগন্যাল সাধারণত মিলিসেকেন্ড স্থায়ী হয় এবং একবার শোনার পর আর পুনরাবৃত্তি হয় না। সিগন্যালের বৈদ্যুতিক তরঙ্গ সূর্যের থেকেও কয়েক গুণ শক্তিশালী। 2017 সালে একটি এফআরবি সন্ধান পাওয়া যায়, যার সঙ্গে 300 কোটি আলোকবর্ষ দূরে থাকা একটি গ্যালাক্সির যোগ আছে বলে মনে করা হয়। এই ঘটনা নতুন নয়। এর আগে 2007 সালেও মহাকাশের কোনো এক অংশ থেকে এমন রেডিও সিগন্যাল এসেছিল। ফার্স্ট রেডিও বার্স্ট সম্পর্কে মানুষ প্রথম জানতে পারে তখনই। বিজ্ঞানীরা অবশ্য এই ধরনের সিগন্যালগুলোর উৎস শনাক্ত করতে সমস্যায় পড়েছেন, কারণ এগুলো এত সংক্ষিপ্ত, অনির্দেশ্য এবং দূরে উৎপন্ন হয়। তবে এটি পরিষ্কার যে এগুলো মহাবিশ্বের সম্ভাব্য কয়েকটি চরম অবস্থার মধ্যে গঠিত হয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন ভিন গ্রহের প্রাণীদের ব্যবহার করা কোনো প্রযুক্তির জন্যই এমন রেডিও সিগন্যাল তৈরি হচ্ছে, আর সেই সিগন্যাল মহাবিশ্বের বাইরে থেকে আসাও অসম্ভব নয় বলে দাবি করেন তারা। এর আগে মহাকাশ থেকে পৃথিবীতে যেসব এফআরবি ভেসে এসেছে সেগুলো গ্যালাক্সির বাইরে থেকে আসতো বলে জ্যোতির্বিজ্ঞানীরা মনে করতেন। তবে এই প্রথম বিজ্ঞানীরা ঘোষণা দিয়ে জানিয়েছেন আমাদের গ্যালাক্সির একটি ম্যাগনেটার থেকে ভেসে আসছে রহস্যময় এই সিগন্যাল। কিয়োশি মাসুই নামের একজন অধ্যাপক জানান, 27শে এপ্রিল থেকে এই রেডিও সিগন্যাল আসছে ক্রমাগত, তবে সেটা সেকেন্ডেরও কম সময় স্থায়ী হচ্ছে। তবে এই সিগন্যাল মিল্কি ওয়ে থেকে আসছে বলে আন্দাজ করছেন তিনি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টস করুন। আর হ্যাঁ, বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।